এই চাওয়ালি, বলতো কালেক্টর সাহেবের বাড়িটা কোথায়? আরে সুজাতা, তুই? আরে কোয়েল, তুই? বাহ, এখানে চায়ের দোকান দিয়েছিস, চা বিক্রি করিস? না না, এটা আমার দোকান নয়। তাহলে কার? ও, তোর স্বামীর চায়ের দোকান। বাহ, দারুণ ব্যাপার তো। বিয়ে করলি তো করলি, তাও এর সাথে? ভাবলেও হাসি পায়। জানো সুজয়, এই ছেলেটা একসময় আমাকে অনেক ভালোবাসতো আর সংসার করার স্বপ্ন দেখেছিল, আর আমার পিছনে তো পাগলের মতো ঘুরতো। ও মনে করেছিল আমাকে বিয়ে করবে, নিজের অবস্থাটা মনে হয় ভুলে গেছিল। আর কোয়েল, আমি তোকে কতবার বলেছিলাম এই ছেলেটার চক্করে পড়িস না, নিজের জীবনটা নষ্ট করে দিলি। তুই তো পড়াশোনায় ভালো ছিলি আর কালেক্টরও হওয়ার চেষ্টা করছিলি, কিন্তু দেখ না, একে বিয়ে করে তোর জীবনটা ওই চাওয়ালি হয়ে গেল। আমি খুব দুঃখিত রে তোর জন্য, তোর জন্য খুব খারাপও লাগছে, আবার হাসিও পাচ্ছে। দেখ সুজাতা, আমি জীবনে যেখানেই আছি ভালোই আছি, সুখে আছি। সুখে? হ্যাঁ, অবশ্যই সুখে আছিস। গরিব মানুষ তো নিজেদের সান্ত্বনা দেওয়ার জন্য এইসব বলেই থাকে। যদি পড়াশোনাটা করে ওই কালেক্টর হতে পারতিস, তাহলে ভালো পদে থাকতিস, ভালো জীবনও কাটাতে পারতিস। যাই হোক, তোর জীবন তুই যেমন খুশি বাঁচ, কিন্তু তোকে দেখে না আমার খারাপই লাগছে। সুজাতা, তুই একটু বেশি বাজে কথা বলছিস, আর আমার স্বামীর নামে কোনো খারাপ কথা বলার কোনো দরকার নেই। আমি তো খুব ভালো করেই জানি ওর মনে তুই কতটা কষ্ট দিয়েছিলিস, আর এটা আমার ব্যক্তিগত জীবন, তোর নাক গলানোর কোনো দরকার নেই। ওই, আমার উপর রাগ দেখাচ্ছিস কেন? নিজের উপরেই রাগটা দেখা। ওকে বিয়ে করার সিদ্ধান্তটা কিন্তু তোরই ছিল, আর বিয়ে যখন করেছিস এখন ভোগ কর। আমার উপর রাগ দেখাচ্ছিস কেন? দেখ, আমরা তো বেশ ভালো জীবনযাপনই করছি, অন্তত তোর মতো ওই চা তো বিক্রি করছি না। ভাবলে আমার ভয় লাগে, ওর সাথে যদি বিয়েটা হতো আমার জীবন তো শেষ হয়ে যেত, আর আমাকে ওই চা বিক্রি করতে হতো। বাবা, কি বাজে ব্যাপার, ভাবলেই ভয় লেগে ওঠে। আরে তুই তোর নিজের জীবনটা নিয়ে খুশি থাক না, ভালোই তো উপার্জন করছিস, ভালোই আছিস, তাহলে নিজের দিকে দেখ, আমার দিকে কেন দেখছিস? তুই যা, চলে যা এখান থেকে। আরে কেন এদের সঙ্গে তর্ক করছো? এদের তো সময়ের দাম নেই, কিন্তু আমাদের তো সময়ের দাম আছে, আমাদের তো অনেক কাজ আছে। চলো এখান থেকে। হ্যাঁ, ঠিকই বলেছো, চলো এখান থেকে। ওদের মতো চা বিক্রি করা লোকেদের সাথে আমাদের কথা বলে কোনো লাভ নেই। এখান থেকে চলো। হ্যাঁ।